আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সালমা কালেকশন থেকে। দেখুন আপনাদের সামনে কী কালেকশন নিয়ে আসলাম। একেবারে নতুন মালহার 3D ডিজিটাল প্রিন্ট করা মাত্র একটা ধামাকাদার প্রাইস দেবো ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো, যেই প্রাইসটাতে আপনি এক সেট নিতে পারবেন, বা যদি কেউ চান যে না আপনি ভেঙে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার মিনিমাম 6 পিস দিতে হবে। তো এটার প্রাইস পেয়ে যাবেন পাইকারি মাত্র 650 টাকা, এবং যারা খুচরা নেবেন, খুচরা নিতে গেলে আপনার 50 টাকা বেশি হবে। আমাদের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা বিশেষ করে পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসতে চান আমাদের ক্যাপশনে শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের শোরুমে ডাইরেক্ট চলে আসবেন। তো সবাই ভিডিওটা না টেনে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন। অরিজিনাল 3D ডিজিটাল প্রিন্টের মালহার কালেকশন, এগুলোর যে কোয়ালিটি, এগুলোর যে মানে দামের সাথে যে কোয়ালিটি, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই দামে এর থেকে ভালো ড্রেস কোথাও পাবেন না। এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 650 টাকা। তো এটা হলো ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখে দেবো। ব্যাক সাইডের যে পোর্শনটা ওটা কিন্তু একটা আলাদা প্রিন্ট করা আছে, এবং নিচের যে অংশটা হাতাটা হবে ফুল হাতা। প্রত্যেকটা ড্রেসের লং হবে 48 প্লাস, 48 50, এবং সাইড বহর হবে 40 80। এগুলো কিন্তু ইউজ কাপড় থাকে। সালোয়ারটা পাবেন পিওর কটনের ফুল 2.5 গজের একটা সালোয়ার, এবং ওড়নাগুলো কিন্তু একেবারে খুবই চমৎকার ওড়না, খুবই চমৎকার একবার নামাজি প্যাটার্নের একটা ওড়না, বিশাল সাইজের, একবারে ফুল 5 হাতের একটা বিশাল ওড়না। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। একটা কালার চলে যাবো। কালার কম্বিনেশন দেখুন, একেবারে খুবই রাজকীয় কম্বিনেশন। মালহার 3D ডিজিটাল প্রিন্টের কালেকশন, যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এগুলোর কোয়ালিটি দেখতে হলে আপনারা শোরুমে চলে আসবেন, যে আমরা কি চাপা মারতেছি নাকি সত্যি কথা বলতেছি। এগুলোর কোয়ালিটি দেখতে হলে শোরুমে চলে আসবেন। নিচের অংশ হাতার হবে ফুল হাতা। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। তো আমরা কিন্তু বরাবরই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে আপনারা যারা সম্ভব হয় আমাদের ক্যাপশনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের শোরুমে চলে আসবেন, দেখে নেবেন। আপনারা স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই। তো মালহার 3D ডিজিটাল প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 650। যারা খুচরা নেবেন 1 2 3 পিস, সেক্ষেত্রে আপনার মিনিমাম 50 টাকা বেশি দিতে হবে। লবে ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, একেবারে খুবই চমৎকার ওড়না। 5 হাতের নামাজে একটা প্যাটার্ন ওড়না, অ্যাশ টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইডে দেখে দেবো। ব্যাক সাইডটা খুবই চমৎকার, এবং নিচের অংশ হাতাটা হবে ফুল হাতা। সালোয়ারটা পাবেন বডির সাথে যে প্রিন্ট করা আছে, প্রিন্টের সাথে কিন্তু কম্বিনেশন কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, কালারটা। তো ওনার ক্ষেত্রে কী বলবো, ওনাগুলো কিন্তু প্রত্যেকটা ওনা কিন্তু চমৎকার। এগুলো কিন্তু পিওর কটন, একেবারে খুবই পিওর কটন এবং সফট কটন, যেটা গরমের মধ্যে কিন্তু খুবই একটা আরামদায়ক একটা ড্রেস হবে। তো স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা এটা আরেকটা কালার চলে যাব। কালার দেখুন, একেবারে খুবই চমৎকার এবং একটা রাজকীয় একটা স্ট্যান্ডার্ড কালার। কিন্তু যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নেবেন। মাত্র 650 টাকায় কিন্তু অরিজিনাল 3D মালহার ডিজিটাল প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হবে এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। নিচের অংশ হাতাটা কিন্তু হবে, প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু ফুল হাতা হবে। বডির প্রিন্টের সাথে কিন্তু জলপাই কম্বিনেশন করে দেওয়া আছে, মানে বডির যে প্রিন্ট আছে জলপাই, ওই জলপাইয়ের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু সালোয়ারটা দেওয়া আছে। এবং প্রত্যেকটা ওড়না দেখার মতন ওড়না, কিন্তু চমৎকার দেখার মতো ওড়না। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই ডিজাইনের এটা লাস্ট কালার ছিল, মালহার 3D ডিজিটাল প্রিন্ট করা। এগুলো খুবই চমৎকার। এগুলো যে প্রাইস আমরা দিয়েছি 650 টাকা, আশা করি আপনারা যারা নিয়েছেন তারা জানেন, আর যারা নেননি বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখা দাও। তো আমাদের এই ভিডিওটা যারা আমাদের ইউটিউবে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং আমাদের নতুন যেই আপডেট যেই ড্রেসগুলোর ভিডিও সবগুলো কিন্তু দেখতে পাবেন। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা করো আর ওনাটা দেখা দাও। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, যাদের সম্ভব হয় আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের সাথে সুবাস্তা অ্যারোমা সেন্টার আমাদের মার্কেটের নাম, লিফটের 4-এ 402 নম্বর দোকান। তো আমাদের কিন্তু এছাড়াও কিন্তু ইউজ কালেকশন আছে, যেটা আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে কিন্তু ঢুকলে কিন্তু আপনি সব চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখতে পাবেন। তো যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।